আজকে 2 দিন যাবত ওয়েদারটা এতই খারাপ যে কখন যে বৃষ্টি নামতেছে আর কখন যে থামতেছে তার কোনো ঠিক নাই। রৌদ্রের তো কোনো খবরই নাই, মানে সব সময় মানে একদম অন্ধকার একটা অবস্থা। আর আমি তো সকাল সকাল চলে আসলাম যে বেলকনিতে এসে দেখতেছি যে বাইরের যেই অবস্থা, ওয়েদারটা কেমন। ওই যে দূরের পাহাড়গুলা একদম অন্ধকার হয়ে আছে পাহাড়গুলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো কালকে থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি চাইছিলাম যে গতকালকে যেহেতু এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে গতকালকে আমি একটু ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করব। তো যেহেতু অলরেডি ভাত রান্না হয়ে গেছিলো, আমার তরকারি রান্নাও হয়ে গেছিলো অলরেডি, তো আমি আর রান্না করতে পারিনি। তো ভাবলাম যে আজকে রান্না করব যদি বৃষ্টি থাকে। তো আজকেও সকাল থেকে অনেক মেঘলা মেঘলা আর ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে আজকেও। তো ভাবলাম যে আজকে আমি সবার জন্য ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করব, আর সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু কিছুদিন যাবত আমি ব্লগ দিতে পারছিলাম না। তো এই যে এখনো আমি দেখাচ্ছি, এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে। তবে গতকালকে অনেক বেশি মানে জোরে হয়েছিল, আজকে অত জোরে হচ্ছে না, ফোঁটা ফোঁটা পড়তেছে। এই যে আমার গাছ, এই যে এখানে একটা মরিচ গাছ হইতেছে, আর এখানে আছে নয়নতারা, আর এইদিকে আছে পর্তুলিকা। তো এগুলা তো মনে হচ্ছে যে আর কিছুদিন পর মারা যাবে, কেননা শীত চলে আসতেছে। আর এই যে এইখানে আমার একটা বোম্বাই মরিচ গাছ আছে, এটার মধ্যে 7-8টা মরিচ ছিল, খাওয়া শেষ, এখন আর হচ্ছে না। আর এই হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, ওইদিকে একটা পুঁইশাক গাছ আছে। আর এখানে তো আমার ওইদিকে ওই পাশে আমার বাহিরে আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, সেটা একটু আমি আপনাদেরকে দেখাই, চলুন। তো আমার এই পাশে আমি 6টা বেগুন গাছ লাগাইছিলাম। তবে বেগুন গাছগুলো লাগানোর পরে আমি একদিন পানিও দিই নাই, কোনো মানে গাছের কোনো যত্নও নিই নাই। তারপরেও আমি এসে দেখলাম যে আমার বেগুন গাছে বেগুন হয়ে আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, কোথায়, এই যে দেখুন, এই যে এখানে বেগুন হয়ে আছে। তারপরে আর ওই যে ফুল ফুটতেছে। তারপরে ওই যে ওই দিকে বেগুন আছে। তারপরে এই গাছেও আছে, এই যে এই গাছে। তারপরে ওই যে ওই দিকের আরেকটা গাছে আছে, এই যে এই গাছে 2টা আছে। তারপরে এই যে এখানে একটা ফুলকপি গাছ 2টা ছিল, আর একটা উঠায় ফেলাইছে সাহালাবা। এই যে এইখানে কিন্তু আরো বেগুন আছে, এই যে। তো আমি গাছগুলো লাগানোর পরে কিন্তু আমি যেহেতু ফারিস্তাকে নিয়ে পারতাম না ওরকমভাবে যত্ন নিতে, তারপর পানিও দেই নেই, তারপরও মোটামুটি এখন 6-7টা বেগুন ধরে আছে। এগুলোকে ছিঁড়ে নিয়ে যাব, কেননা নষ্ট হয়ে যাবে যেহেতু মাটির সাথে লেগে আছে। তো তো চলুন, আমি আজকে খিচুড়ি আর গরুর মাংস রান্না করার জন্য মাংসটা আগে ভিজাই। আর সকাল সকালে যে বৃষ্টিতে সব ভিজে আছে। তো আমি এখানে 2 কেজির যে প্যাকেটগুলো সেটা 2টা ভিজিয়ে নিচ্ছি। এখানে 4 কেজি মাংস আমি ভিজাচ্ছি আজকে, যেহেতু আমাদের বাসায় একটু লোকজন বেশি। তো মাংসটা ভিজতে ভিজতে আমি একটু কফি বানাবো, যেহেতু সকাল সকাল এখনও রান্নার সময় হয়নি। এই যে দেখুন, আমি কিন্তু আমার জন্য 1 কাপ কফি বানিয়ে নিচ্ছি, যেহেতু হানজালা সাহালা বা দোনোজন স্কুলে আছে, ওর বাবা কাজে আছে, বাসায় আমি একা ফারিস্তাকে নিয়ে, তাই একটু কফি বানিয়ে নিচ্ছি। যেহেতু মাংসগুলো ভিজতে একটু টাইম লাগবে, আমি মাত্রই ভিজাইলাম মাংসগুলা। তো ভাবলাম যে মাংস ভিজতে ভিজতে সকাল সকাল 1 কাপ কফি খাই। আর গতকালকেই রান্না করার ইচ্ছে ছিল যে খিচুড়ি দিয়ে গরুর মাংস অনেকদিন যাবত খাওয়া হচ্ছে না, যেহেতু বৃষ্টি, খেতে ভালোই লাগবে। তো তখন অলরেডি রান্না হয়ে গিয়েছিল, এজন্য রান্না করি নেই। তো আজকে ভাবলাম যে রান্না করি। তো মাংসটা ভিজতেছে, তো এজন্য আমি একটু কফি খাই। আর এই যে দিকে ফারিস্তা শুয়ে শুয়ে খেলা করতেছে একা একা। কি হয়েছে মাম্মা, কি হয়েছে? ওই যে তোমার বান্ধবী, ওটা তোমার বান্ধবী, তুমি ওটার সাথে খেলা করো, মামুনিকে ডাকবে না। কি হয়েছে মামুনি, কি হয়েছে? একা একা ভালো লাগে না? আম্মু রান্না করব না, রান্না করব না? তোমার সাথে শুধু দুষ্টামি করলে হবে? রান্না করতে হবে না, বোকা মেয়ে?
কি তুমি চুপ করে কথা শুনতেছো? কথা শুনতেছো তুমি? একটা হাসি দাও, হাসি দাও, হাসি, হাসি দাও মা। হাসি দিবা না? একটা হাসি দাও, একটা হাসি, একটা হাসি দাও না মা। দিবা না? দিবা না? হাসি দিবা না? যাও দুষ্ট মেয়ে, তোমার সাথে কথা বলবো না। একটা হাসি দাও না। কি কি? আরে মাটা হাসি দিবে না, রাগ করছে। তো বন্ধুরা, যেহেতু আমি ফারিস্তাকে নিয়ে বাসায় একা, তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি কিন্তু সব ধরনের মশলা দিয়ে মাংসটা মাখিয়ে অলরেডি বসিয়ে দিয়েছি রান্না। এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না অলরেডি শেষ। আমি মাংস রান্না করেছি, আর এই দিকে হচ্ছে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, ভুনা খিচুড়ি। তো এখন আমি কিন্তু খিচুড়ির ভিতরে অল্প কিছু মানে ঘি অ্যাড করব। তো আমি সবসময় খিচুড়িতে ঘি অ্যাড করতে খুব পছন্দ করি। মাঝখানে আমার বাসায় ঘি যেটা বাংলাদেশ থেকে নিয়েছিলাম ওটা শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য মাঝখানে আর দিতে পারিনি। তো এখন আবার আমি বাংলাদেশ থেকে আবারও ঘি আনাইছি, এই জন্য আজকে আমি আবারও ঘি দিতে পারবো খিচুড়িতে। এই যে আমি দিচ্ছি এখন। তো আমি খিচুড়িটা মানে ফাঁকা ফাঁকা করে দিয়ে তারপরে সম্পূর্ণ খিচুড়িটা আমি একদম মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই যে আমি দিয়ে দিচ্ছি। তো আমি ঘিটা খুবই পছন্দ করি। এর আগে আমি যেটা আনাইছিলাম সেটা শেষ হয়ে গেছিলো, তো মাঝখানে কিছুদিন তো আর আমি দিতে পারলাম না। তো এখন আবার যেটা আনাইছি সেটা আবার বেশ কিছুদিন চলে যাবে আর কি। এই যে এখন আমি কিন্তু এটাকে সম্পূর্ণ খিচুড়ির সাথে মিশিয়ে দিব যাতে আলাদা একটা ফ্লেভার আসে। আর ঘিটা কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ। এই যে দেখো, এখনও কিন্তু অলরেডি বাহিরে টুপটাপ বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরেও হচ্ছে না আর মানে খুব আস্তেও হচ্ছে না, মোটামুটি ভালোই হচ্ছে। আর এখন আমি খাবার দাবারগুলো টেবিলে সম্পূর্ণ সবার জন্য বেড়ে সাজিয়ে গুছিয়ে নেব। তো এই যে এখানে টেবিলে 2 রকমের আচার আছে, আমের আচার আর বোম্বাই মরিচের আচার। তো বন্ধুরা, এখন আমি সম্পূর্ণ খিচুড়িটার সাথে ঘিটাকে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন সবাইকে নিয়ে আমরা খেতে বসবো। তা এই ছিল আমার আজকের মতন ভিডিও। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। খোদা হাফেজ।